guys, welcome back in Summershell. So guys, এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো বা বুঝাবো কিভাবে আপনি আপনার ভয়েস চ্যাট এর মধ্যে আপনার যে কাস্টমার অ্যানিমেল সেট আই গট সাপ্লাইজ আবার ইয়েস থ্যাঙ্কস যাবতীয় যে চ্যাটগুলো আছে কুইক চ্যাট যেগুলোকে বলি সেগুলো কীভাবে আপনারা সিলেক্ট করবেন। সো গাইস, এগুলো চলে যাওয়ার কারণগুলো বলে দিচ্ছি অ্যান্ড এগুলোকে ফেরত পাওয়ার কারণগুলোও বলে দিচ্ছি কীভাবে পাবো। তো গাইস, সলভিংটা হচ্ছে এমন যে যারা ফেসবুকে করে থাকেন তাদের কিন্তু সেন্সিটিভিটি যেমন করে থাকেন, বাট এগুলো তখন কিছুদিন আগেই আসছে, সিজন 5 আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি একবারে যে সিজন 5 আসছে এটা পুরো নতুন বই চালাচ্ছে। তো আমাদেরকে আবার লগ ইন করতে হচ্ছে, বাট আমাদের আরপিও গেছে আমাদের 0 হয়ে গেছিল একবারে সবাই গেস। অ্যান্ড বাট গাইস লেভেলটা চেঞ্জ হয়নি, ঠিক আছে, আপনার লেভেলটা চেঞ্জ হয়নি, বাট আরপিটা চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে আবার 0-2 শুরু করতে হয়েছে। 0-2 শুরু করতে আমি যখন 37 আরপি করতে হবে তখন খেয়াল করতে হই না। সো আফটার দেন কীভাবে আপনি যেরকম ধরেন গাইস এটা একটু বলি আর কি আমরা। তো প্রথমে সেটিং অ্যান্ড তো প্রথমে আপনাকে বেসিকে আসতে হবে, ঠিক আছে। বেসিকে আসতে কিছু কাজ আছে, উইদাউট এগুলো আপনি কুইক চ্যাট কখনো অন করতে পারবেন না। তো অনেকেরই থাকে কি এই জিনিসটা আছে না, এই পিক অ্যাস ফায়ার এটা ডিসেবল থাকে, ঠিক আছে। ডিসেবল থাকে বলে হয় কি গাইস, আর এটা কাজ করে যে সাইটগুলো আছে, যেমন আমি কথা বলতেছি কন্ট্রোল গাইস, যে এই যে সাইড গ্রুপগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এইগুলো গাইস ডিসেবল থাকে, মানে এগুলো দেখতে পান না বিকজ এই একটা বুটনের কারণে। সো গাইস, প্রথমে আমরা প্রোটেক্টকে আনডিসেবল করে দিই, তারপরে আমরা পারবো করি। তো প্রথম বেসিকে ঠিক এক্সপায়ার আনউইল গাইস 3rd আপনারা দিতে পারেন, বা 1st ক্যামেরা 90, আমি তেমন খেলি এটা 1st। সো বাকিগুলো যেভাবে আছে সেভাবে থাকবে গাইস। অ্যান্ড গ্রাফিক্স গাইস যদি আপনার র্যাম যদি হাই না হয় তাহলে মিডিয়াম করলে হবে গাইস, তেমন লাগবে না। তো গাইস আমার ল্যাগ যাতে না করে তো আমি লোতে খেলবো অ্যান্ড ওকে দিই, আপনারা এটাকে সেভ করে দিবেন। আপনি আসবেন গাইস কন্ট্রোল। সো কাস্টমে আসলে আপনার এখানে লেআউট ওদের কিছু অটোমেটিক লেআউটগুলো থাকবে, বাট আপনার আপনারা নিজস্বভাবে কাস্টম করে নিতে পারেন। সো গাইস দেখুন এটা অটোমেটিকলি যে লেআউট সেটা। সো গাইস এখন আপনাদের ওখানে যেগুলো আপনি ম্যানেজ করতে হবে, যেমন গাইস আমার যখন ক্যান যেটা অনেক সময় দূরাইতে হয়ে যায়। সো ক্যান যে জিনিসটা আছে এটাকে এক সাইডে রাখি। এই যে পিক আপ যে সেটিংটা আই কেয়ার সেটিং আছে এটা উপরে রাখলেও চলবে, তাতে এমন লাগে না। অ্যান্ড যে গাইস এই এক্সিটটা গাইস খুবই একটা ঝামেলাদায়ক জিনিস আমার মতে। একটা রিভাইভ বাটন আমি সবচেয়ে বেশি রাখবো বড়টা, বিকজ গাইস রিভাইভ দেওয়ার সময় কি বলবো আমি কিছু করতে গেলে রিভাইভ করবো, যখন রিভাইভে আপনি ফ্রেন্ডগুলো নকডাউন হবে আপনি কাছে যাবেন তখনই ডিসেবল হবে, আনব্রেকেবল হবে, তাছাড়া হবে না। সেটাকে এই সেটিং। অ্যান্ড এক্সিটটাও গাইস আমার অনেক সময় দেখা যায় কি আমার এক্সিটের সময় এটা খুলতে কষ্ট হয়। তো গাইস যেহেতু মানে একদম কি আমরা দিয়ে আইটেম যাই আর এটা দিয়ে আমরা অ্যাক্টিভিটিতে কোনো কিছু রাখতে পারবো না। তো আমরা ব্লিন্ডারকে দিয়ে এদিকে রাখতে পারি, এদিকেও রাখতে পারি। সাইজ আমি একটু বড় করে দিচ্ছি। আমরা এটাকে দিকে দিয়ে দিব। তারপর এগুলা করে দেওয়ার পর আসুক গাইস এই যে সাউন্ড সিস্টেম, এরকম গাইস সাউন্ড সিস্টেমকে বড় করলে একটা সমস্যা হচ্ছে গাইস, এইটার এতটুকু যদি চ্যাটিং যে সেই ইন্টারফেস এতটুকু হচ্ছে এতটুকু। এবার আসুক গাইস এই এতটুকে। সো ড্রাইভ সিট আমরা বড় করে দিব। তো গাইস এগুলো অনলি কম সময়ের জন্য নেওয়া হয়।
আর গাইস ওপেন দ্য ডোর যদি কিছু না হয় সো আমি এটাকে সাইড দিয়ে বড় করে দিচ্ছি। এটা থাকবে গাইস। সো গাইস আপনার সে রাইট সাইড একটু বড় সাইড। সো গাইস লেফট তেমন লাগে না, তো লেফট একটু বড় হবে। তারপর গাইস আপনারা যদি চান কি অনেক শর্টলি আপনার এখান থেকে চেঞ্জ করার, তো এটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যাপার। তো এটার জন্য আপনি করতে হবে যে এটা কিছু হতার দিই আমরা ওটাও বিফোর দরকার নাই, ঠিক আছে। আসুক গাইস ওয়াচটা অনলি যখন আমরা ক্লিক করবো তখন আমরা হবে এটা সাইজ বড় দেখতে পারি। একটু বড় করে দিই, ঠিক আছে। আমরা একটু ফাটাফাটি চলছি, আবার একটু বেশ ব্যাকপ্যাক এটা একটু আমরা কাটতে লিখে নিচ্ছি। তারপরে আসুক বেশ ড্রপ উঠার সময়, বেশ ড্রপ উঠার সময় এটা সবচেয়ে বেশি ঝামেলাদায়ক, তো এটা সবচেয়ে বড় করবো। তো বেশ এটাকে অনলি আমরা ড্রপের সময় পাবো। এত বেশি বড় দেওয়া যাচ্ছে না। ওকে এতটুকু ঠিক আছে গাইস, মিনিমাম আমরা এখান থেকে আগেভাগে যেগুলো লাগবে নিয়ে নিব, দেন আবার ক্লিক করলে এটা হয়ে যাবে। সো গাইস দ্যাটস অল। সো আমাদের এগুলো হচ্ছে কন্ট্রোল সেটিং। সো জাস্ট সেভ, again save, again invite. So এটা পুরো কনফার্ম হয়ে যাবে। So then exit। আসলে গাইস ভেহিকলে, সো গাইস ভেহিকলের মিউজিকটা আমার একদম মনে লাগবে। সো এটা বন্ধ। সো গাইস এটাই ঠিক আছে ব্লুটুথ নাম্বার 1টা উপর থেকে এই থেকে গাইস। এবার আসুন গাইস সেন্সিটিভিটি। তো এখানে আপনি কি সেন্সিটিভিটি গাইস প্রচুর অ্যান্ড্রয়েডে গেছে, সবাই তো অনেক কষ্ট করে পায় বলে আমি এখানে আইডি রেখেছি, ঠিক আছে। 30%, আমি 30% ক্যামেরাকে 25-এ নিয়ে যাচ্ছি। অ্যান্ড স্কোপ গাইস 10, এগুলো গাইস ঠিক থাকবে। এবার আসুক গাইস পিকআপ সেটিং এ। সো অন দ্য পিকআপ সেটিং যেখানে গাইস সবগুলো আনবিকল থাকতে হবে। সো অ্যাজ এ প্রাইস হলে আপনাকে মিনিমাম দেখুন আমি করবো 16 জিবিটা 14। সো গাইস দেখুন আমি আগে থেকে এগুলো সেটিং করে রেখেছি। সো গাইস এটা বরাবর 200 থেকে 300 নিলে এটা বাকিগুলো আমার মর্জি হিসাবে নিব, এর চেয়ে বেশি না। তো ভিডিও ফার্স্ট গাইস 4টা দিলে হবে, বেশি লাগবে না। 5টা, ঠিক আছে। দেন দেখি 10টা, আমার তো গাইস 10টাও লাগবে না, 5টা দিলে চলবে, 10টা আমার তো লাগবে না। ওকে টেনে গাইস 5টা দিলে হবে। সো গাইস এগুলো একটা একটা করে উঠাইলে হবে, এগুলো সবচেয়ে বেশি লাগে না। এবার আসি গাইস অডিওতে আপনি একটু মাস্টার দিয়ে রাখবেন গাইস। এগুলো সবগুলো আসুন আমরা গাইস মূল যেগুলো সমস্ত পিকচার। সো অনেকেই পারেন কীভাবে এই সেটিংগুলো এখানে আনবেন। সো গাইস আমি আপনাকে প্রথমে এগুলো দেখার জন্য করতে হবে কি, এই যে চেঞ্জ ইয়েলো এটা ক্লিক করতে হবে। সো এখন এখান থেকে আপনি যেগুলো লাগবে না সেগুলো আপনি বাদ করে দিতে পারেন। আর যদি মনে হয় না আমার লাগবে এগুলা, সো আপনারা এখানে দেখুন এখানে অনেক আছে, আপনি এগুলো থেকে আপনি ইচ্ছা মতো নিয়ে নেবেন। যেমন আমরা এখন নিই একটা হেল্প আছে গাইস, চেঞ্জ কভার মি, don't shoot out, wait. So guys wait জিনিসটা আমরা লাগাবো। So guys আমরা একটু ভয়েসটা আবার I got a gun. Wait. So after that na aron content আছে guys, I drive over danger head.
should go. Not a problem. Yep guys, I am really sorry লাগাবো, তবে not a problem. Keep quiet guys, অনেক সময় পাগলের মতো যারা কথা বলে তাদের জন্য keep quiet. Okay, নোটো guys আমি আগে লাগিয়ে রাখছি, and guys অবশ্যই নিতে দেন গাইস কি করতে হবে, জাস্ট ক্লিক অন ওকে। সো ক্লিক করে দেওয়ার পর গাইস এগুলো দেখুন ক্রসগুলো এগুলো যাবে। সো এখানে আপনার সেটিং শেষ। সো আবার চেঞ্জে ক্লিক করবেন, আবার ওকেতে ক্লিক করে দেবেন। সো গাইস পুরো কনফার্ম হয়ে যাবে ডিভাইস। আমার আসলে গাইস ল্যাঙ্গুয়েজ আর এটা গাইস আপনাদের উপর ডিপেন্ড করবে। সো এগুলো গাইস ইনফরমেশন ছিল। সো এখন গাইস দেখি দেখার জন্য কি 1 সেকেন্ড ঠিক আছে নাকি গাইস, আপনাকে ম্যাচ খেলে আপনার পয়েন্ট কমাইতে হবে না, আপনার ট্রেনিং কমে যাবে না, ঠিক আছে। তো আমরা এখন আছি ট্রেনিং জোনে। দেখি আমাদের কেমন সব কিছু করে। গাইস বলবো যে আপনারা প্র্যাকটিসের জন্য ট্রেনিং জোনটাই দেখবেন। আমি গাইস একটা ট্রেনিং জোন নিয়েছি নাকি আমি ফলাইছি আবার। जब गाइस তাইলে একটা ট্রেনিং জোন নিয়েছে। সো দেখুন আমাদের এখন কাস্টম করছি, এই দেখুন এখানে আছে গাইস আপনার যে বাম সাইডে যে এই যে বুটনটার উপরে দেখুন। সো এটাই হচ্ছে আমাদের রাইট লেফট রাইট লেফট, ঠিক আছে। এন্ড এখানে দেখতে পাচ্ছেন আমার মেসেজ এগুলো অনেক বড় করে যখন কাজে দিতে পারবো। তো দেখা যাচ্ছে কি এখানে যে টেক্সট আছে এটাকে আরেকটু বেশি নিচে দিতে হবে। তো এইভাবে সেট করে সেটা পরে আরও ভিডিও এগুলো সব ক্লিক দিতে হবে। তো এগুলো নিতে পারবেন। তো let's take some bags and get things like this. আমরা একটা ট্রাই করবো। তো ওয়েপেনের গাইস ওয়েপেনের ব্লকিং ইউজ করছি না। তো আপাতত একটা গাইস আমরা একটু টেস্ট করবো আপাতত। আমরা প্রেসার লাগাতে পারি। তো গাইস এখন আমাকে মনে রাখতে হবে এগুলো। তো গাইস এগুলো ভালো ভিডিও আমি দিতে হচ্ছে আপনাকে দাঁড়াইতে হবে এদিক থেকে। তো দিক থেকে যদি দাঁড়ায় গাই তো আপনারা পুরাটাকে সেরকম ভালোভাবে মানে এটা আমাদের 10 15 20 জায়গাটাকে অনেক দূর করে দিতে হবে। এগুলো জায়গাটাকে দেখে গেলে তো একে ওকে তারপরে সিটি মুভি এবো এবো দিবা ভাই এটা এমনই হবে না। তো দেখি একটা ব্যাগ থেকে জাস্ট একটা সাধারণ জিনিস দেখুন গাইস, আমরা কিচ্ছু নিই নেই। একটা 2 স্কোপ একটা 4 স্কোপ এটাকেও ফালাই দিই, এটাও নিব না। ওকে গাইস সর্বোচ্চ দেখা যাবে গাইস 535 গ্রাম গুলি নিতে পারে উইথ এক্সটেন্ডেড ম্যাগাজিন উইদাউট। ওকে তো আপাতত দেখুন আমি যা সেটিং করতে আমি রাইট সাইডের মেসেজ অপশনের পাশে একটা যে পেজ করে আপনি সহজে ক্লিক করতে পারেন। তখন আপনার এখানে প্লাস ট্রাই উইথ দ্য রেড ডট। তো 10 মিটারের যদি কেউ পনেরোতে তো গাইস তখন দেখা যাচ্ছে 15 মিটারও ভালোই আছে। তো না এখন ট্রাই করি আমরা 20 মিটারে রেড ডট দিয়ে মারা গাইস আপনার ব্যবহার হলে যদি ওটা মনে গেম থাকে কষ্টকরই হবে। ওকে তো গাইস এখন আসি 20 মিটারে
নিজের 25 মিটার থাকে। তো গাইস লাগাটা খুবই ডিফিকাল্ট ব্যাপার। এবার আসি গাইস আমরা ওয়েট ভালো মারা যাচ্ছে। 10 মিটার, এবার আসলে 15 মিটার। বেশি ভালো মারা যাচ্ছে। এবার 20 মিটার, 20 মিটারও বেশ ভালোই মারতে পারবেন আপনারা। আর 25 মিটার, 25 তো ভালো মারতে পারবেন যেটা আপনার কাছে প্রেস করে থাকছে। দেন গাইস আসি 4x। তো গাইস 4x 10 মিটার মারার জন্য গাইস সেরকম ভাবে পুরো এনিমি এক রাউন্ড গাইস খাইতে হবে না গাইস, 15টা গুলি খেলে শেষ হয়ে যাবে। দেন আসি গাইস 9 মিটার, ভালোই। 20 মিটার, ভালো গাইস। দেন আসি গাইস 25 মিটার। ওকে গাইস, তো 25 মিটারে গাইস আপনাকে অনেক কষ্ট করতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাগ কানে মারতে থাকেন। তো সামনে একটা জিনিস করি যে আপনাকে দেখে গিয়ে 1 মিনিট মারতে থাকেন। দেখে বলছে যদি আপনি জাস্ট এখন স্ক্রিন না করেন, তাহলে গাইস আমি স্ক্রিনটাকে ধরে রাখবো। তো স্ক্রিনকে যদি আমরা নিচের দিকে টেনে ধরে রাখি তাও এটা কিন্তু দেখতে পাচ্ছেন গাইস বুলেটগুলো সেটার মধ্যে বৃদ্ধি করতেছে। তো এভাবে আপনি টেস্ট করতে হবে একটা বুলেটে কীভাবে আপনি তবে। তো অনেকে একটা কোশ্চেন থাকে কি গাইস এখানে এই ভিডিওটা করি দিয়ে এটা কীভাবে বাইক চালাতে অনেকে স্টান্ট তৈরি করে কি এমন যেটা লাভ মারে, আবার লাভ মারার সাথে সাথে ওরা করে কি আবার গুলিও করতে পারে। তো এটা কীভাবে, তো আমরা চেক করি। আমার প্রাইস একটু উঁচু জায়গা লাগবে, তার এখন বের করি একটু লাভ মারার মতো। থেকে সামনে একটা খাওয়ার মতো কিছু লাগিয়ে দেখি। আরে তারপরে সামনে এমন জায়গা লাগে হাতটা করতে পারি আমরা। সামনে এই পাশ থেকে লাভ নিলেই হবে অটোমেটিক। সো গাইস অটোমেটিক কিভাবে তারা করে আমি গেস বুঝি না। সো গাইস এটার জন্য আপনাকে ফার্স্ট পার্সন হলে গেস ভালো হয়। সো গাইস থার্ড পার্সন এটা করা ইম্পসিবল ব্যাপার, আমি যেতে পারি করতে যাই এটা হবে না। গাইস এটাও করে দেখতে পারি আমরা। ওই বাপে বাপ গাইস আপনি বাইক চলে গেছে, আমরা রয়ে গেলাম। তো আমাদের বাইকে so guys that's all. Hope you please like, share, and subscribe our channel. That's the bell icon. অবশ্যই কোনো কিছু অবশ্যই কমেন্ট